ঘাত প্রতিঘাত দুঃখ কষ্টে বেড়ে ওঠা এক অভিমানী কিশোরী। ফেলে আসা দিনগুলোর খাতায় ছিল না কোনো সুখময় স্মৃতি। আপদ তাড়াতে অসহায় কিশোরীর বিয়ে হয়ে গেল যৌবন ছুঁই ছুঁই বয়সে এক অসম বয়সের সাথে। অবুঝ কিশোরী, তবু বুক ভরা আশা আর দু চোখে অনেক স্বপ্ন এঁকে হাসি খুশি মন নিয়ে এসেছিল স্বামীর ঘরে। স্বপ্ন ছিল স্বামী তার ছোট্ট মনটা ভরিয়ে দেবে ভালোবাসা আর সুখের প্রলেপে। পিছনে ফেলে আসা দুঃখ কষ্ট সব মুছে যাবে নিমিষেই। অবুঝ সরল লাউয়ের ডগার মতো কিশোরী অল্পেতেই খুশি হতো, ভীষণ আনন্দে উচ্ছল হতো। সারাক্ষণ চোখে মুখে হাসি যেন ফুরোতো না তার। হাসি মাখা মুখখানা আর আন্তরিকতার ছোঁয়ায় মন জয় করে নিল সবার। সবাই তাকে ভালোবাসলেও অবহেলার সুরে কথা বলতে ছেড়ে দিত না কখনোই। কারো কারো কথায় ভেঙে যেত বুক, দুমড়ে মুচড়ে বের হয়ে আসতো কান্না। কিন্তু সেখানে তার কান্না দেখার কেউ নেই। অগত্যা চেপে যেত সব দুঃখ কষ্ট বুকের মাঝেই। তার জীবন সঙ্গী, যাকে একমাত্র অবলম্বন ভেবে সুখের সংসার গড়বে বলে এসেছিল, রূপ যৌবনের মোহ কাটতেই সব থেকে বেশি অবহেলা অবজ্ঞা শুরু হলো তার। ছোট্ট মনির ভিতর আঁকা স্বপ্নগুলো একটা একটা করে মুছে দিল সব। রাতের পর রাত নির্ঘুম চোখ, ভেঙে গেল কিশোরীর রঙিন স্বপ্ন সব, ভরসার স্থান গেল ভেসে। এভাবেই কেটে গেল অনেকগুলো বছর। অভিমানের সুপ্ত বীজগুলো থেকে একদা শুরু হলো অন্যরকম জীবনের যুদ্ধ। দুঃখের কাঁটা গাছগুলো মুড়ে নিল নির্মম হাতে, মেলে দিল স্বেচ্ছাচারের ডানা। কেঁদে কেঁদে বালিশ ভেজে না আর, অবজ্ঞার ত্রিশূল ভোঁতা হলো উপার্জন চাকায়। অবলা কিশোরী আজ আকাঙ্ক্ষার প্রতিরূপ, রঙিন ঝাড়বাতি জলসা ঘরের।